আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রেইনবো ভিডিও। আমি ফেরদৌসি আছি আপনাদের সাথে। তো আজ আমি চলে এসেছি আপনাদেরকে বিভিন্ন ধরনের এসি সম্পর্কে জানানোর জন্য, এসির দাম সম্পর্কে জানানোর জন্য। তার জন্য আমি এসেছি বেস্ট ইলেকট্রনিক্সের একটি শোরুমে, ধোলাইর পার। এই শোরুমের বিভিন্ন ধরনের যে এসিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে পুরো ভিডিওটি করতে সাহায্য করবেন এই শোরুমেরই ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এনামুল হক ভাইয়া। তো ভাইয়া, প্রথমে আমরা যে এসিটি দেখব সেটি শার্পের যে এসি রয়েছে সেটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন। শার্প মূলত একটা গ্লোবাল ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটার মূল ব্র্যান্ড হলো জাপানিজ। এটার তৈরি হয় মানে ফিটিংটা হয় থাইল্যান্ডে। শার্পের আবার দুই ধরনের হয়, ইনভার্টার প্লাস নন ইনভার্টার। আমাদের যেটা আছে সেটা হলো জেটেক ইনভার্টার। জেটেক ইনভার্টারের কাজ হলো বিদ্যুৎ বিল যেটা সবচেয়ে বেশি কম আসে, 60% বিদ্যুৎ বিল আপনার সেভ করবে জেটেক ইনভার্টারে। আর এটার আরেকটা কাজ সবচেয়ে বেশি ইফেক্টেবল যেটা, সেটা হলো যে ফাস্টার কুলিং, মানে অল্প 5 মিনিটেই যেটা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কুলিং করতে পারে এটা। আরেকটা অপশন আছে এখানে সবচেয়ে বেশি ইফেক্টেবল যেটা, লক অন সেন্সর। লক অন সেন্সরের কাজটা হলো এরকম যে রিমোটও থাকবে ওই অপশনটা, লক অন সেন্সরের অপশনটা। আপনি যখন লক অন সেন্সরে ক্লিক করবেন, আপনি যেই কোণা থেকে যেই পাশ থেকে আপনি লক অন সেন্সরে ক্লিক করবেন, বাতাসের ফ্লোটা শুধু ওই দিকেই যাবে। আর আশেপাশে যারা থাকে বা তারা কখনো ওই ঠান্ডাটা পাবে না, তারা পাবে শুধু নর্মালি যে ঠান্ডাটা হয়েছে ওই ঠান্ডাটা অনুভব করতে পারবে। বাট এখন যে রুমের ভিতরে ঢুকলো তার বেশি ঠান্ডার দরকার, তার বেশি রিল্যাক্সের দরকার। সে যখন কোনো সাইডে বা পাশে বসে লক অন সেন্সরে ক্লিক করবে, বাতাসের ফ্লোটা শুধু ওর দিকেই যাবে। আর আরেকটা আছে এখানে অপশন বেস্ট স্লিপ মোড। এটা অন্যান্য সব এসিতেই থাকে যে কত টেম্পারেচার আপনি ঘুমাইতে চান। তারপর আরেকটা আছে টেম্পারেচারটা কত ধরনের, মানে কোন ধরনের হবে। বেবি মোড আছে। বেবি মোডের কাজ হলো যে বাতাসটা সরাসরি হিট করবে না নাকে, মুখে বা শরীরে, বডিতে না, সরাসরি হিট করবে না। এটা তরঙ্গ আকারে যে ঠান্ডাটা শুধু আপনার কাছে পৌঁছাবে। এটা যাদের ঠান্ডা, নিউমোনিয়া, বিশেষ করে মুরব্বীদের অথবা বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে এই বেবি মোডটা বেশি ইফেক্টেবল। কারণ অনেক সময় দেখা যায় নাকে মুখে যখন বাতাসটা ঢুকে ডিরেক্ট বাতাসটা, তখন ঠান্ডা, নিউমোনিয়ার সমস্যা হয়। আর যখন বেবি মোডে চালাইবেন তখন শুধু তরঙ্গ আকারের ঠান্ডাটা অনুভূত হবে ওনার, তখন আর ডিরেক্ট বাতাসের ফ্লোটা হিট করবে না ওনাকে। আরেকটা আছে যে এটা সবচেয়ে কম ভোল্টেজে, এই জেটেক ইনভার্টার যেটা সবচেয়ে 130 সবচেয়ে কম ভোল্টেজ, যেটা অন্য কোনো এসি চলে না, বাট এটা চলবে। এটার ওয়ারেন্টি গ্যারান্টি অন্যগুলোর তুলনায় অনেক বেশি। আপনি ওয়ালফুল, প্যানাসোনিক বা আদার্স যে ব্র্যান্ডগুলো আছে ওগুলোর চেয়ে কোয়ালিটি সম্পূর্ণ বেশি, ওয়ারেন্টি গ্যারান্টিও বেশি। এটার কম্প্রেসার ওয়ারেন্টি হলো 10 ইয়ার্স, আদার্স পার্টস এবং সার্ভিস হলো 2 ইয়ার্স। আর আমাদের ইনস্টলেশনটা এই প্রাইজের সাথে অ্যাডজাস্ট করা, মানে কোম্পানি এটা ফ্রি করে দেয়। ইনস্টলেশনটা ইনডোর থেকে আউটডোর 10 ফিট যে কিট থাকে বা পাইপ থাকে, ওইটা প্রত্যেকটা এসির সাথে আমাদের থাকে। প্রত্যেকটা এসির সাথেই থাকে, প্রত্যেকটা এসির সাথে ইনডোর আউটডোরের 10 ফিট পাইপ বা কিট যেটা বলা হয় ওগুলোর সাথেই থাকে। ফিটিং করার জন্য যে বাসায় নিয়ে যে ফিটিংসের যে, ফিটিং এর জন্য হলো যে কোম্পানির লোক যাবে, কোম্পানির লোকেই ফিটিং করে দিয়ে আসবে। ওইটার জন্য আলাদা কাস্টমার কেয়ার চার্জ দিতে হয় না, চার্জ দিতে হবে না। ভাই, এটা আপনাদের সর্বনিম্ন এখানে কত টনের আছে? এটা সাধারণত 3 ধরনের হয়। 1 টন, 1.5 টন, 2 টন। 1 টনটা তো মূলত 12,000 বিটুতে 1 টন, এটা হলো 13,000 বিটু। 1 টনের চেয়ে একটু বড়, প্রাইসটাও 1 টনের চেয়ে অন্য ব্র্যান্ডের যে 1 টন আছে ওগুলোর চেয়ে প্রাইসটাও এটা একটু বেশি এবং এটার সাইজটাও একটু বড়। এই 1 টনের এটা কত স্কয়ার ফিট রুমের জন্য? এটা মিনিমাম 130 বা 140 সমস্যা হবে না, যেহেতু এটা অন্যান্য নরমাল ব্র্যান্ডের 1 টনের তুলনায় একটু বড়, মানে 1000 বিটু এটা বেশি। অন্যটা যেমন 12,000 বিটু থাকে, এটা হলো 13,000 বিটু। সেজন্য 130 বা 140 পর্যন্ত চালানো যায়। 130 বা 140 পর্যন্ত এটা চালানো যাবে। ভাই, এই 1 টনের এটা প্রাইসটা একটু বলে দিন। এখন ক্যাশ প্রাইস হলো 62,300 আমাদের, সম্পূর্ণ ক্যাশে নিলে। না, এখান থেকেও এখন একটা অফার চলতেছে আমাদের। এটা যত ইনভার্টার আছে সব ইনভার্টারে 7% ডিসকাউন্ট, আর যত নন ইনভার্টার আছে সব নন ইনভার্টার হলো 5% ডিসকাউন্ট। এটা আমাদের বেস্ট ইলেকট্রনিক্সে এখন একটা অফার চলতেছে। এই অফারটা হয়তো বা আবার
অন্য এক সময় চেঞ্জও হতে পারে, বাট এট প্রেজেন্ট যেটা আছে কোম্পানির পরবর্তী ঘোষণা পরবর্তীতে কোনো না সিদ্ধান্ত আসা নিতে পর্যন্ত পারে, এটা চলবে। চলবে, হ্যাঁ। যে কোনো ইনভার্টারে 7% ডিসকাউন্ট, আর যে কোনো নন ইনভার্টারে 5% ডিসকাউন্ট। 5% ইএমআই যদি করে সেক্ষেত্রে ইনভার্টারের ক্ষেত্রে 3% ডিসকাউন্ট, আর নন ইনভার্টারের ক্ষেত্রে 2% ডিসকাউন্ট। এটা যারা ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই যারা করবে, হ্যাঁ, যাদের ক্রেডিট কার্ড আছে তারা এই সুবিধাটা পাবে। তারা এই সুবিধা পাবে। হ্যাঁ, 1.5 টনের এটার প্রাইসটা একটু বলেন। 1.5 টনের প্রাইস পড়বে 90,450 টাকা। এখান থেকে আপনি 7% ডিসকাউন্ট পাবেন এবং ইনস্টলেশনটা সাথে ফ্রি পাবেন। আর 2 টনের 2 টনের প্রাইস পড়বে 99,500 টাকা, ওইখান থেকেও 7% ডিসকাউন্ট পাবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই শোরুম থেকে নিতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিবেন আমাদের ভাইয়া। প্লিজ আপনার এই অ্যাড্রেসটা একটু বলে দিন। দোলাইর পার 101 S.A টাওয়ার, বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেড, ঢাকা। আপনারা যারা এই অ্যাড্রেসের আশেপাশে আসেন তারা কিন্তু অবশ্যই এই বেস্ট ইলেকট্রনিক্সের এই শোরুমে এসে ভিজিট করবেন এবং এখান থেকে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি কালেক্ট করে নেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।